আসসালামু আলাইকুম। প্লেস অফ আর্টিকুলেশন পার্ট 6-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা প্লেস অফ আর্টিকুলেশনের পার্ট 6 এবং ভেলার কনসোনেন্ট সাউন্ডসগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ভেলার কনসোনেন্ট সাউন্ডসগুলো আমাদের আলোচনা করার আগে আমাদের জানতে হবে ভেলার সাউন্ডসগুলা কোন প্লেসগুলো দ্বারা, মুখের কোন প্লেসগুলো দ্বারা উচ্চারণ করা হয়। প্লেস অফ আর্টিকুলেশন যেহেতু মানে আর্টিকুলেটেড যে প্লেসগুলা, রাইট? তো এই ভেলার কনসোনেন্ট সাউন্ডসগুলা কোন মুখের কোন প্লেস দ্বারা উচ্চারণ হয় এইটা আগে আমাদের জানতে হবে। তারপর ভেলার কনসোনেন্ট সাউন্ড কয়টা এবং এগুলোর ব্যাখ্যা আমি দিচ্ছি। দেখো, ভেলার কনসোনেন্ট সাউন্ডগুলো কি, আমি ছোট একটা সংজ্ঞা লিখে দিয়েছি, তোমরা চাইলে লিখে নিতে পারো। দ্য ব্যাক অফ দ্য টাং মেক্স কন্ট্যাক্ট। ব্যাক অফ দ্য টাং মানে কি, আমরা আগের সাউন্ডগুলো কি বলেছি, টিপ অফ দ্য টাং, তাই না? জিহ্বার মাথা যেটা, সেটা দিয়ে আমরা উচ্চারণ করতাম। ব্যাক অফ দ্য টাং মেক্স কন্ট্যাক্ট। ব্যাক অফ দ্য তার মানে কি, এইখানে না, টাঙের মাঝামাঝি বা পিচের সাইডটা দিয়ে তোমরা উচ্চারণ করবা। যখন কন্ট্যাক্ট করবে কার সাথে? উইথ দ্য সফট প্যালেটের সাথে, মুখের ভিতর যে সফট প্যালেটটা আছে সেটার সাথে। এখন সফট প্যালেটটা কি এটা জানতে হলে বইয়ে এটার একটা পিকচার দেওয়া আছে, সফট প্যালেটটা দেওয়া আছে, তাও আমি তোমাদের একটা হালকা ধারণা দিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে তো টিথ, তারপরে উপরে কি অ্যালভিউলার রিডস, রাইট? এরপরে কি ব্যাক পার্ট, অ্যালভিউলার রিডসের ব্যাক পার্ট বা পোস্ট অ্যালভিউলার রিডস, তাই না? এরপরে এটা কি উচ্চারণ করেছিলাম? সাউন্ডটা করেছিলাম, সাউন্ডটা। তো এটা কি উপরে মাথায় লেগেছিল, তাই না? সফট প্যালেটটা হলো আরও ভিতরে, একদম মুখের দেখবা সাইডে যখন একদম সফট, একদম নরম যে স্থানটা আছে ওইটার সাথে কি আমাদের জিহ্বার ব্যাক পার্টটা কি কন্ট্যাক্ট করবে। এবং এই সাউন্ডগুলা তোমাদের একটু বাতাসটা একটু আটকে রেখে আবার ছেড়ে দিবে। দেখো, এই সাউন্ডগুলো যখন করবো আরও ক্লিয়ার হয়ে যাবে। ভেলার কনসোনেন্ট সাউন্ডস ইংলিশে মোট 3টা আছে। কি? আগে আমি লেটারগুলো বলি, তারপর উচ্চারণটা করে দেখাবো। কে, জি, আর এটাকে আমরা মানে আইএনজি করলে যেটা হয় সেটা। দেখো, এখন আমরা উচ্চারণগুলো করি, মানে যখন দুটা স্ল্যাশ দিব সেটা আইপিএস সিস্টেম অনুযায়ী। আইপিএস সিস্টেম কি, আরও আগেও বলছি, আবারও বলে দিই, ইন্টারন্যাশনাল ফনেটিক্স অ্যালফাবেট, সেটা অনুযায়ী এটার উচ্চারণটা হলো কি, দেখো মুখের ব্যাক পার্টটা কি উপরে এই সফট প্যালেটের সাথে লাগে। ওকে, এটা কি গ গ গ গ, আর এটা হবে তোমরা করো, তোমরাও বুঝতে পারবে। এখন কি প্রথম সাউন্ডটা গিয়েছে, প্রত্যেকটা সাউন্ডের আমি উদাহরণ দিয়ে দিচ্ছি, তোমরা ক্লিয়ার হয়ে যাবে। আর কিভাবে চিনবে এটা এই সাউন্ড হবে সেগুলোও বলে দিচ্ছি। দেখো, এটা হলো সাউন্ড, কি সাউন্ড, যেমন খাইট, খেটস, খি, খি। দেখো, তোমরা বলো, তোমরাও বুঝবা। এখন এই কে থাকলে তো কা সাউন্ড হয়, সি থাকলেও কি হয়, সাউন্ডটা হয়। যেমন কল, ক্যান, খাম, কান্ট্রি, উইক। এই উইক লেখার কারণ হলো কে সাউন্ডটা শেষেও থাকতে পারে, এই কারণে কি লিখেছি উইক। দেখো, এই সাউন্ডটা আশা করি ক্লিয়ার। আবারও আমি বলে দিচ্ছি, সাউন্ড বলি, খাইট, খেটস, খি, খিপ, কল, খাম, কান্ট্রি, উইক। এই জায়গায় অল্প কয়েকটা আমি লিখেছি, এরকম তোমরা আরও অনেক উচ্চারণ পাবে, সেগুলো বইও পাবে। তো এটা করার পরে আশা করি তোমাদের আর বাসায় পড়তে হবে না। দেখো, তারপরে কি সাউন্ড, গ সাউন্ড, কি গ গ, গো, গেট, গিভ, গার্ড, গোল্ডফিশ, গ্রিন, গুড, গ্রুপ, গেম, প্রোগ্রাম। যখন যেটা মাঝে থাকবে প্রোগ্রাম, গ গ গ। দেখো, গয়ের মতো সাউন্ডটা আসবে, যেমন গো, গেট, গিভ, গার্ল, গোল্ডফিশ, গ্রিন, গুড। আশা করি এটা নিয়ে আর কোনো তোমাদের প্রবলেম হবে না। তারপর কি আছে, এই সাউন্ডটাকে বলে সাউন্ড,
সাউন্ড একটু হাস্যকর লাগবে, বাট এটাই রাইট। তোমরা এইভাবে করে নিও, তোমরা নিজেরাও প্র্যাকটিস করো, তোমাদের হয়ে যাবে। সাউন্ড দেখো কিভাবে হয়। সিং, সিং, থিং, ইয়ং, আইএনজি। আইএনজি থাকলে, এনজি থাকলে, মানে শেষে যদি এনজি থাকে তাহলে এটা কি সাউন্ড হয়। অথবা অনেক সময় এনজি না থাকা সত্ত্বেও, এন বসা সত্ত্বেও মতো সাউন্ড হয়। যেমন থ্যাঙ্ক, থ্যাঙ্ক। দেখো এটা করলে তোমরা বুঝতে পারবে। দেখো থিং, ইয়ং, সিং, ফিলিং, মর্নিং, ওয়াকিং, ফিঙ্গার, ফিঙ্গার, থ্যাঙ্ক, থ্যাঙ্ক। তো আশা করি এই ভেলার কনসোনেন্ট সাউন্ডগুলো নিয়ে আর কোনো ঝামেলা নেই। আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। সাউন্ড, kite, kids, key, keep, call, can, come, country, week, g, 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 go, get, give, girl, goldfish, green, good, group, game, sound, sound, thing, young, feeling, morning, walking, finger, thank। আশা করি এই ভেলার কনসোনেন্ট সাউন্ডগুলো নিয়ে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না। যদি ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবে, যাতে করে আমার ক্লাস আসার সাথে সাথে তোমরা পেয়ে যাও। নেক্সট পার্টে আবারও ফিরে আসছি। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।